এই বিড়ালের কাণ্ডটি দেখুন। মালিক হচ্ছে মুরগিকে খাবার খেতে দিয়েছে এবং সেখানে বিড়ালও গিয়ে ভাগ বসিয়েছে। সে যথারীতি মুরগির খাবার খেয়ে নিচ্ছে। আমি যেহেতু বিড়াল পালি, আমি জানি বিড়াল কী পরিমাণ হিংসুটে হয়। তো এক পর্যায়ে সে খেতে খেতে নিজের মাথাটা ঢুকিয়ে দিয়েছে এবং সে পরবর্তীতে খাবারের উপর উঠে দাঁড়িয়েছে। এরপরে সে সেখানে পুরোটাই শুয়ে পড়েছে, যাতে করে আর কেউ খাবারটা খেতেই না পারে।